অদ্ভুত এক শিহরণ খেলে গেল সমস্ত শরীরে। কেউ যেন পরম যত্নে আলতো করে কাঁধে হাত রেখে বলল, চলো হারিয়ে যাই রূপকথার দেশে। যে মনটা সারাদিনের হিসাব নিকাশে ক্লান্ত ছিল, সেই মনটাই আজ বড্ড বেশি উদাসীন। এক অন্যরকম শীতল হাওয়া বুকের ভেতর আচমকা ঢুকে পড়ে ভালো লাগার শান্ত স্রোত বয়ে যায় সমস্ত শিরা উপশিরায়। ঝোপঝাপ বৃষ্টির শব্দ, শনশন হাওয়া দুলছে বাঁশঝাড়, নেচে উঠেছে আম কাঁঠালের ডালপালাগুলো। কদম ফুলের নেশা জড়ানো গন্ধ ভেসে আসছে প্রতিটা বৃষ্টির ফোঁটায় ফোঁটায়। পদ্ম পুকুরে একদল ফাতিহাস বৃষ্টিকে বন্ধু ভেবে ডানা ঝাপটিয়ে খেলায় মেতেছে। মনে হলো শ্রাবণ আজ বুঝি নিজের উৎসবেই মেতে উঠেছে। ভাবনা হয়, শোকের জন্য বোধ করি খুব বেশি কিছু লাগে না। একটুখানি আকাশ, মেঘ ভেজা জল আর মুক্ত বিহঙ্গের মতো দু ডানা মেলে উড়ে যাওয়ার সাহস থাকলে হয়তো মুক্তির স্বাদ পাওয়া যায়। আর মেঘের গর্জন ভেসে আসে যখন কানে, এক মুহূর্তের জন্য বুকটা কেঁপে ওঠে। আর মনটুকু খুঁজে নিতে চায় ছোটবেলার শ্রাবণের মায়া জড়ানো স্মৃতিটুকু, যেখানে সবুজের গালিচায় বৃষ্টির গন্ধ আর আলো আঁধারির মায়া এক হয়ে যায়। হাতে কাগজের নৌকা, খালি পায়ে কাদামাখা আলপথে ছুটে চলা, দূর থেকে মায়ের বকুনি শুনেও না শোনার ভান করা, আর পাড়ার ছেলের দল এক হয়ে দৌড়ে বেড়ানো, কাদা পিচ্ছিল বনবাদারে মাঠে ঘাটে। গ্রামের সেই বিস্তীর্ণ মাঠ, সবুজ ধানের গন্ধ, আইল বেয়ে হাঁটা, দিগন্ত জোড়া ধূসার মেঘ, এ যেন পরম মমতায় কুড়িয়ে পাওয়া একখণ্ড সোনালি অতীত, যার কখনো ফিরে আসে না। শুধু জানি প্রতিবার বর্ষা এলে আমার ভেতরে লুকিয়ে থাকা সেই ছোট্ট ছেলেটা আবারও কাগজের নৌকা বানাতে চায়, ভাসাতে চায় আরও একবার। আর আমি চুপচাপ দাঁড়িয়ে থাকি। বৃষ্টি নামে, সময় থেমে যায়, শ্রাবণ তার দুই হাত বাড়িয়ে আমাকে জড়িয়ে ধরে পরম এক শান্তির মায়ায়। আর আমি ধীরে ধীরে তলিয়ে যাই এক অদ্ভুত ভালো লাগায়, যেখানে স্মৃতিরা কখনো বৃদ্ধ হয় না।